ওয়েদারটা একদমই ভালো ছিল না, বৃষ্টি হচ্ছিল। তাই আবার রাতও হয়ে গেল, তাই ভাবলাম যে হচ্ছে ঘরে করি ব্যাপারটা, ভিডিওটা সবাই দেখে ভুলে যাচ্ছে। তো ঘরে করবো, এক জায়গায় করবো না, আমি মানে ঘুরে ঘুরে যেমন ছাদে লাস্ট ভিডিওটা করেছিলাম সিভিল চ্যালেঞ্জটা ওইভাবে করবো। তো চলো শুরু করা যায়। আর কি বলবো, আর তোমাদের পুজোর কেনাকাটা কখন? মানে এখন ছোটোই কিনতে পারিনি, এদিকে মানুষ আবার প্যান্ডেলের ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে প্রচণ্ড গরম পড়ছে, এই সময় গরম। চলো শুরু করা যাক। চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট আমি নিয়েছি একটা কটন। তো আমি ফোনটা এখন নিলাম যে সাউন্ডের প্রবলেম হচ্ছে, বাইরে কিছু করতে পারছি না। কানে আছে একটা শুনতে পারবো না। চলো শুরু করা যাক।
খালি গায়ে চলে আসবেন ভিডিওর মাধ্যমে। ভিডিও করার জন্য চলে এসেছি খালি গায়ে, তার জন্য কে দেখলাম 11টা হয়েছে তার बहुत देर बाद करते हैं একটা বড় কাগজ দেবে পেপার নেই, পেপারটা একটু কাটি না, এই পেপারটা ভাজবে আমার এখানে। আপনারা ভঙ্গিমা এসেছে, আপনাদেরকে সার্কাস দেখাবো, আপনাদেরকে সার্কাস দেখাবো। বারোটা বাজে, এগুলো বাকি ছিল, এখন চলে এসেছি। তোমরা একদিনও কমেন্ট করেছিলে যে রন্ধনকে নিয়ে আসতে, সেই ভিডিওটাই করেছিলাম। রন্ধন তোমার 12টা হয়েছিল। ওটা করতে ভালো ছিল, ওটা একটু বেশি করতে মাথা টাটটা একটু পাতা আছে। ঠিক করতে হচ্ছে, আমার ভিডিও বন্ধ করে দেবো সব, ঠিক করে তারপর ভিডিওটা প্লেট হয়ে গেল। ওই দেখো বানিয়ে ফেলেছে আর সব চলে গেছে। 12টা হয়েছে।
না, একটু রেস্ট নিই, তারপর আবার দিতে হবে। করতে একটু কখন আমরা ভাবছি যে আজকে আর এর থেকে বেশি বড় করবো না ভিডিওটা, যেহেতু কালকে আমার ইচ্ছা আছে ছাদে যেমন আমি করেছিলাম, মানে আগের দিনে যে ভিডিওটা করেছিলাম অনেকটা খোলামেলা জায়গায় সেরকম করবো, আর ঘাস ফুল এইসব দিয়ে সেদিনটা করবো। তো আজকে এর থেকে বেশি বড় করবো না ভিডিওটা। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো সুস্থ থেকো, আর কার কটা জামা হলো অবশ্যই কমেন্ট করবো। টাটা।